কবিতার নাম খালেদ, লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আবৃত্তি করছি শাহ খলিলুর রহমান। খালেদ খালেদ শুনিতেছ নাকি সাহারার হাজারি, কত এসিস রচিল তাহার মোর নয়নের বাড়ি। মরিচিকা তার সন্ধানী আলো দিকে দিকে ফেরে খুঁজি, কোন নিরালায় ক্লান্ত সেনানী ডেরা গাড়ি আছে বুঝি। বালবর রাকে সওয়ার হইয়া ডাক দিয়া ফেরেলু, তব তোরে হায় পথে রেখে যায় মৃগিরামে শশবু। খরজুর বিথি আজিও ওরায় তোমার জয়ধ্বজা, তোমার আশায় বেদুইন বালা আজিও রাখিছে রোজা। মোতাকারিব এর ছন্দে উটের সারি দুলে দুলে চলে, দু চোখ তাদের দিশে হারা পথে আলে আর মত জলে। খালেদ খালেদ পথ মঞ্জিলে ক্লান্ত উটেরা কহে, বণিকের বোঝা বহাত মোদের চিরকেলে পেশা নহে। চতুর বানের বাঁশি শুনে উট উল্লাস ভরে নাচে, ভাবে নকিবের বাঁশরীর পিছে রণদামা মাও আছে। নুবজয়ে পিঠ খারাপ হতো তার সোয়ারের নাড়া পেয়ে, তলোয়ার তীর গুরুজনে যায় পিঠ যেত তার ছে। খুন দেখিয়াছ তুন বহিয়াছ নুন বহেনি তো প্রভু, খালিদ তোমার শত্রুর বাহিনী সৌদাগর তার প্রভু। বালু ফেরে উঠে রক্ত সূর্য ফজরের শেষে দেখি, দুশ্মন খুনে লাল হয়ে উঠে খালেদ মামায়ে কি। খালেদ খালেদ ভাঙিবে নাকি ও হাজার বছরই ঘুম, মাজার ধরিয়া ফরিয়াদ করে বিশ্বের মজলুম। শহীদ হয়েছ ওফাত হয়েছ ঝুটবাত আলবাত, খালেদের জান কবজ করবে ওই মালেকাল মৌ। বছর গিয়াছে গেছে শতাব্দী যুগ যুগান্ত কত, জালিম পারসি রুমক রাজার ঝুলুম সে শত শত। রাজ্য দেশ গেছে ছাড়ে খারে দুর্বল নর নারী, কোটি কোটি প্রাণ দিয়াছে নিত্য কত গাহিতে তারি। উৎপীড়িতের লোনাশ জলে গলে গেল কত কাবা, কত উজ তাতে ডুবে মল হাই কত নুহু হল তাবা। সেদিন তোমার মালেকাল মৌত কোথায় আছিল বসি, কেন সে তখন জালিম রাজার প্রাসাদে প্রাসাদে পশি। বেছে বেছে ওই সঙ্গ দিলদের কবজ করে নিজান, মালেকাল মৌত সেদিন মেনেছে বাদশাহী ফরমান। মক্কার হাতে চাঁদ এলো যবে তকদির আফতাব, কুল মখলুক দেখিতে লাগিল শুধু ইসলামী খাব। শুকনো খবুজ খুরমা চিবাইয়ে ওমর দরাজ দিল, ভাবিছে কেমনে খুলিবে আরব দিন দুনিয়ার খিল। এমন সময় আসিল জুয়ান হাতে লিতে হাতিয়ার, খরজুর শীষে ঠেকিয়া গিয়াছে উঁচা উষ্ণীর তার। কব্জা তাহার সবজা হয়েছে তলোয়ার মুঠো ডলে, দু চোখ ঝালিয়া আশায় দজলা ফুরাত পড়েছে গলে।
বাজুতে তাহার বাঁধা কোরআন বুকের দুর্দম তেগ আল বুরুজের চূড়া গোড়া করা দস্তে দারুণ তেগ নেজার ফলক উল্কার সম উগ্র গতিতে ছোটে তীর খেয়ে তার আসমান মুখে তারা রূপে ফেনা উঠে দরাজ দস্ত যেদিকে বাড়াই সেই দিক পরে ভেঙে ভাস্কর সম যেদিকে তাকাই সেই দিকে উঠে রেঙে অলিদের বেটা খালেদ সে বীর যাহার নামের ত্রাসে পারস্যরাজ নীল হয়ে উঠে ঢলে পড়ে সাথি পাশে রোম সম্রাট শরাবের জাম হাতে থর থর কাঁপে ইস্তাম্বুলি বাদশার যত নজ্জুম আয়ু মাপে মজলুম যত মোনাজাত করে কেঁদে কয় আয় খোদা খালিদের বাজু শমশের রাখো সহি সালামতে সদা আজরাইল সে পারেনি এগুতে যে আজাজিলের আগে ঝুটি ধরে তার এনেছে খালিদ ভেরি ধরে যেন বাঘে মালেকাল মৌত করিবে কবর রুহ সেই খালিদে হাজার হাজার চামড়া বিছায়ে মাজারে ঘুমাই সে খালেদ খালেদ ফজর হলো যে আজান দিতেছে কৌম ওই শোনো শোনো আসসালাতু খাইরুম মিনান নওম যত সে জালিম রাজা বাদশারে মাটিতে করেছে গুম তাদেরই সেই খাকেতে খালেদ করিয়া তয়ম বহিরিয়া এসো হেরান ইমাম জমায়েত আজ ভারী আরব ইরান তুর্ক কাবুল দাঁড়াইছে সারি সারি আব জম জম উথলে উঠেছে তোমার সে ওজুর তরে সারা ইসলাম বিনা ইমামেতে আজকে নামাজ পড়ে খালেদ খালেদ ফজর এলে না জোহর কাটানো কেঁদে আসরে ক্লান্ত ঢলি আছে শুধু বৃথা তাহরিমা বেঁধে এবে কাফনের খেলকা পরিয়া চলিয়াছি বেলা শেষে মাগরিবের আজ নামাজ করিব আসিয়া তোমার দেশে খালেদ খালেদ সত্য বলিব ঢাকিব না আজ কিছু সফেদ দেও আজ বিশ্ব বিজয়ী আমরা হটেছি পিছু তোমার ঘোড়ার ঘোরের দাপটে মরেছে যে পিপলিকা মোরা আজ দেখি জগৎ জুড়িয়া তাহাদের বিভীষিকা হঠিতে হঠিতে আসিয়া পড়েছি আখেরি গোরস্থানে মাগরিব বাদে এশার আজান পাব কিনা কে সে জানে খালেদ খালেদ বিবস্র মোরা পড়েছি কাফন শেষে হাতিয়ার হারা দাঁড়ায়েছি তাই তাহরিমা বেঁধে এসে ইমামতি তুমি করিবে না জানি তুমি গাজী মহাবীর দিন দুনিয়ার শহীদ নোয়াই তোমার কদমে শির চারিটি জিনিস চিনেছিলে তুমি জানিতে না হের ফের আল্লাহ রসুল ইসলাম আর শের মারা শমশের খিলাফত তুমি চাওনি কভু চাহিলে আমরা জানি তোমার হাতের বেদের তেগ অবহেলে দিত আনি ওমর যেদিন বিনা অজুহাতে পাঠাইল ফরমান সিপাহ সালার খালেদ পাবে না পূর্বের সম্মান তোমার আদেশ খালেদ ওলিদ সেনাপতি থাকিবে না
সাদের অধীনে করিবে যুদ্ধ হয়ে সাধারণ সেনা ঝরা জল পাই পাতার মতন কাঁপিতে কাঁপিতে সাদ দিল ফরমান নফসি নফসি জপে গনে পরমান খালেদ খালেদ তাজিমের সাথে ফরমান পরে চুমি সিপাহ সালারের সকল জেওর খুলিয়া ফেলিলে তুমি শিশুর মতন সরল হাসিতে বদন উজালা করি একে একে সব রেখে দিলে তুমি সাদের চরণ পরি বলিলে আমি তো সেনাপতি হতে আসিনি ইবনে সাদ সত্যের তোরে হইব শহীদ এই জীবনের সাদ ওমরের নয় এ যে খলিফার ফরমান ছিছি আমি লঙ্ঘিয়া তাহা রোজ কিয়ামতে হব যশ বদনামি মার মুখ যত সেনা দল ডেকে ইঙ্গিতে বুঝাইলে কুর্নিশ করি সাদেরে মামুলি সেনাবাসে ডেরা নিলে সেনাদের চোখে আঁসু ধরে নাকু হেসে কেঁদে তারা বলে খালেদ আছিল মাথায় মোদের এবার আসিল কোলে মক্কায় যবে আসিলে ফিরিয়া উমর কাঁদিয়া ছুটে একিরে খলিফা তাহার বক্ষে কাঁদিয়া পড়িয়া লুটে খালেদ খালেদ ডাকে আর কাঁদে ওমর পাগল প্রায় বলে সত্যই মহাবীর তুই বুসা দেই তোকে আয় তখ্তের পর তখ্ত যখন তোমার তেগের আগে ভাঙিতে লাগিল হাতুরি যেমন বাদামের খোসা ভাঙে ভাবিলাম বুঝি তোমারে এবার মুগ্ধ আরববাসী সিজদা করিবে বীর পূজা বুঝি আসিল সর্বনাশী পরীক্ষা আমি করেছি খালেদ ক্ষমা চাই ভাই ফের আজ হতে তুমি সিপাহ সালার ইসলাম জগতে খালেদ খালেদ কীর্তি তোমার ভুলি নাই মোরা কিছু তুমি নাই তাই ইসলাম আজ হুটিতেছে শুধু পিছু পুরনো দামামা পিটিয়া পিটিয়া ছিড়িয়া গিয়াছে আজ আমামা অস্ত্র ছিল না তো তবু দামামা ঢাকি তোলাজ দামামা তো আজ ফাঁসিয়া গিয়াছে লজ্জা কোথায় রাখি নামাজ রোজার আড়ালেতে তাই হিরুতা মোদের ঢাকি খালেদ খালেদ লুকাব না কিছু সত্য বলিব আজি তেগিয় শহীদ হওয়া ছাড়া মোরা আর সব হতে রাজি দৃষ্টি বুলন্দ শেরওয়ানি চোগা তসবিও টুপি ছাড়া পড়ে না তো কিছু মুসলিম গাছ ধরে যত দাও নাড়া খালেদ খালেদ সবার অধম মোরা হিন্দুস্থানি হিন্দু না মোরা মুসলিম তাহা নিজেরাই নাহি জানি সকলে শেষে হামাগুড়ি দে নানা বসে বসে শুধু মোনাজাত করি চোখের সম্মুখে নিরাশা সাহারা ধুধু দাঁড়াই নামাজ করিতে পারি না কোমর গিয়াছে টুটি সিজদা করিতে বাবা গো বলিয়া ধুলি তুলি করি লুটি পিছন ফিরিয়া দেখি লাল মুখ আজরাইলের ভাই আল্লাহ ভুলিয়া বলি প্রভু মোর তুমি ছাড়া কেহ নাই টক্কর খেতে খেতে শেষে এই আসিয়া পড়েছি হেথা খালেদ খালেদ রিরি করে বুকে পরাধীনতার ব্যথা
বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকাও হাদিস চষে হানাফি ওহাবি লা মাযহাবি তখন মেটেনি গোল এমন সময় আজাজিল এসে হাকিল তোল পিতল ভিতরের দিকে যত মরি আছি বাহিরের দিকে তত গুনতিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো খালেদ খালেদ এই পশুদের চামড়া দিয়া কি তবে তোমার পায়ের দুশ্মন মারা দুটো পরজার হবে হায় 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 কাদে সাহারায় আজিও তেমনি ওকে দজলা ফোরাত নতুন করিয়া মাতন করিছে সুখে খরজুর পেকে খোরমা হয়েছে শুকায় করেছে ঝুরে আঙুর বেদনা নতুন করিয়া বেদনার রসে পুরে এক রাস সুখু আখরুট আর বাদাম ছাড়াই লয়ে আঙুল ছেচিয়া মুখ দিয়া চষে মৌনা আর বিবে জগতের সেরা আরবের তেজি যুদ্ধ তাজির চালে বেদুইন কবি সঙ্গীত রচি নাচিতেছে তালে তালে তেমনি করিয়া কাবার মিনারে চরিয়া মুয়াজ্জিন আজানের সুরে বলে কোনো মতে আজও বেঁচে আছে দিন খালেদ খালেদ দেখো দেখো ওই জমাতের পিছে কারা দাঁড়ায় রয়েছে নড়িতে পারে না আহারে সর্বহারা সকলের পিছে নহে বটে তবু জামাত সামিল নয় উহাদের চোখে হিন্দের মতো নাই বটে নির্ভয় পিরানির সব দামন ছিন্ন কিন্তু সে সম্মুখে পেরেশান ওরা তবু দেখিতেছি ভাঙিয়া পড়েনি দুঃখে তকদির বে খুন ঝরে ওই ওহারা মেসেরি বুঝি টলে তবু চলে বারে বারে হারে বারে বারে ওরা বুঝি এক হাতে বাঁধা হেম জিঞ্জির আরেক হাত খোলা কি যেন হারামি নেশার আবেশে চক্ষু তাদের ঘোলা ও বুঝি রাখি খালেদ খালেদ আরে মজা দেখো ওঠো শ্বেত শয়তান ধরিয়াছে আজ তোমার ত্যাগের মুঠো দু হাতে দু পায়ে আর বেরি দেওয়া পোকারা চলিতে নারে চলিতে চাহিলে আপনার ভয়ে পিছন হইতে মারে মরদের মতো চেহারা ওদের স্বাধীনের মতো বুলি অলস দুবাজু দু চোখ সিয়া অবিশ্বাসের ঠুলি সাম্বাসী ওরা সহিতে শেখেনি পরাধীনতার চা তলোয়ার নাই বহিছে কাটিতে কেবল শূন্যে খা খালেদ খালেদ মিসমার হলো তোমার ইরাক শাম জর্ডন নদে ডুবি আছে পাক জেরুজালেমের নাম খালেদ খালেদ দুধারে তোমার কোথায় সে তলোয়ার তুমি ঘুমায়েছ তলোয়ার তব সে তো নহে ঘুমাবার জং ধরে নিব কখনো তাহাতে জঙ্গের খুনে নিয়ে হাতলিতে তব নাচিয়া ফিরিছে যেন বেগুইনি খাপে বিরামের অবসর তার মেলেনি জীবনে কভু জুলফিকার সে দুখান হয়েছে ওতে গে টুটেনি তবু তুমি নাই তাই মরিয়া গিয়াছে তরবারিও কি তব হাত গেছে বলে
হাত যশ গেল গল্পই অভিনব খালেদ খালেদ জিন্দা হয়েছে আবার হিন্দা বুড়ি কত হামজারে মারে জাদু করি দেশে দেশে ফেরে উড়ি ও কারা সহসা পর্বত ভেঙে তুহিন স্রোতের মতো শত্রুর শিরে উন্মাদ বেগে পড়িতেছি অবিরত আগুনের দাহে গলিয়াছে তুহিন আবার জমিয়া উঠে শির উহাদের ছুটে গেল হাই তবু নাহি পড়ে টুটে আগুনের দাহে গলিছে তুহিন আবার জমিয়া উঠে শির উহাদের ছুটে গেল হাই তবু নাহি পড়ে টুটে পরামরক্ষ মরদের জাত মৃত্যু মুঠার পরে শত্রুর হাতে শির দিয়া ওরা শুধু হাতে পায়ে লড়ে খালেদ খালেদ সর্দার আর শির পাই যদি মন খাসা যুত তারা করিবে তৈরি খাল দিয়া শত্রু খালেদ খালেদ জাজিরাতুল সে আরবের পাক মাটি পলিদ হইল খুলেছে এখানে উরুপ পাপের ভাটি মৌতের দারু পিলে ভাঙে না হাজার বছরই ঘুম খালেদ খালেদ মাজার আকরি কাঁদিতেছে মজলুম খোদার হাবিব বলিয়া গেছেন আসিবেন ইসাফের চাই না মাহদি তুমি এসো বীর হাতে নিয়ে শমশের শুকরিয়া।